এই দেখেন এটা কি একটা মানে দেখেন এটা দেখলে আপনার মন ভরে যাবে বুঝছেন দিবে দেখেন ওরে এটাই মাত্র চালাইছেন আপনি স্ক্রিন টাচ এবং 3 বছরের কম্প্রেসারের গ্যারান্টি থাকবে গ্যাস কম্প্রেসার এভরিথিং 100% অরিজিনাল 40,000 টাকা দিয়ে এই ফ্রিজ এটা হলো জেলি বলে এটা তাহলে কারেন্ট চলে গেল অনেক লং টাইম ফ্রিজটাতে ঠান্ডা থাকার জন্য আর এটা হচ্ছে আইস বক্স টু জেড সব কমপ্লিট ভাই ফ্রিজটা বন্ধ করলে কিন্তু বোঝা যায় না যে এটার ভিতরে আসলে এত জোস জিনিস 13,000 টাকা ডিসকাউন্ট 26,000 টাকা 29,000 টাকা দিয়ে এত বড় ফ্রিজ দেখেন আমার চেয়ে বড় ঠিক আছে এটা আলো জামানের চ্যানেলের নাম বললে আরো 1,000 টাকা ডিসকাউন্ট মিনি ফ্রিজটা আছে এটা হলো সিঙ্গাপুরের এটাতে আমি সেলফ দিয়ে দেবো যদি কেউ নিতে চায় এটা দাম পড়বে 7,500 টাকা এই যে দেখেন এটা কি সুন্দর কিছুক্ষণ পুরো ব্লিপিং করে 1 2 3 4 5 ছয়টা সেলফ আছে পুরোটা লাইট খুবই আনকমন একটা ফ্রিজ আমার চাওয়া হলো 1,05,000 এটা হলো মার্কেটিং প্রাইস দামাদামি করে নিতে পারবে 1 2 3 4 5 ঠিক আছে এবং এখানে আপনার আদা রসুন পেঁয়াজ সবকিছু রাখতে পারবেন শুধুমাত্র আলো জামান চালানোর জন্য 25,500 এটা হলো একটা ডায়ার বর্ষার দিনে কাপড় শুকানোর জন্য এটা ইউজ করতে পারবে ঠিক আছে এটা একদম অরিজিনাল আছে চালায় দেখে নিতে পারবে আমি দামে দিয়ে দেবো মাত্র 7,000 টাকা 10,000 টাকা চালু সাপ্লাই দিলাম এই স্টার দিলাম ঠিক আছে এই দেখেন দেখছেন চলতেছে রানিং স্যামসাং এর ইলেকট্রা ডিপ দাম পড়বে মাত্র 16,000 টাকা এটা হলো ইলেকট্রা স্যামসাং এর মিডিয়াম গ্লাস ডোরের একটা ফ্রিজ আনকমন একদম আনকমন এই সাইজের ফ্রিজ খুবই কম হয় এটা হলো 1 ডোর আর এটা হলো 2 ডোর 460 লিটারের দুইটা ফ্রিজ শুধুমাত্র আলো জামান চালানোর জন্য 45,000 টাকা আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আবার হাজির হয়েছি সম্পূর্ণ নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিও হচ্ছে বিভিন্ন আনকমন ফ্রিজের দাম সম্পর্কে। সো চেষ্টা করবেন যে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার। আজকে আমরা যে দোকানটিতে এসেছি দোকানের নাম হচ্ছে মেসার্স আদিবা এন্টারপ্রাইজ। এই দোকানের লোকেশন হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারি সোনাগাঁও পেট্রোল পাম্পের অপোজিট সাইডে। সো ভিডিওটি শুরু করার পূর্বে একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, যারা এই চ্যানেলের মধ্যে নতুন দর্শক রয়েছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে করে নিত্য নতুন ভিডিও আপডেট সবার আগে আপনারা পেয়ে যান। এবং যারা ফেসবুক পেজে ফলো দেননি তারা প্লিজ ফলো দিয়ে রাখবেন এন্ড লাইক তো মাস্ট। তো বন্ধুরা আর কথা না বাড়াই আমরা সরাসরি ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি এই কুরবান উপলক্ষে আনকমন এবং যত সম্ভব মানে কম রেটে আমি কিছু ভালো ভালো ফ্রিজ দেখাবো আপনাদেরকে ঠিক আছে। প্রথমে আমরা শুরু করব আপনার ওয়াশিং মেশিন দিয়ে। হ্যাঁ ওয়াশিং মেশিন দিয়ে। আর এখন আমরা যে ওয়াশিং মেশিনটা দেখবো এটা হলো এয়ার পাওয়ার 6 কেজি। এটা হলো মেড হলো কোরিয়ান। হ্যাঁ এটা আমি এটা যে রেটে দিব খুব একদম কম রেটে দিয়ে দেবো। এটার দাম পড়বে আপনার মাত্র 10,500 টাকা। আলো জামার নাম বললে আরো 500 টাকা কম মাত্র 10,000 টাকা চালু। এখন আমি চালু আছি কিনা দেখা যায় অনেকে মনে করবে যে কি আসলে এটা আমি নষ্ট জিনিস দিচ্ছি ঠিক আছে। এখানে সাপ্লাই দিলাম এই স্টার দিলাম ঠিক আছে। এই দেখেন দেখছেন চলতেছে রানিং। হ্যাঁ রানিং এটা 100% অরিজিনাল একদম কেউ যদি চায় এসে দেখে চালাই নিতে পারবে ঠিক আছে। একদম সবকিছু অরিজিনাল জাহাজের অরিজিনাল মেড হলো কোরিয়ান। আর এটা হলো কি ইয়ার পাওয়ার। তার পাশে আছে এলকো এটা হলো 7 কেজি ঠিক আছে 7 কেজি। এটা যদি কেউ নিতে চায় এটাও চালু আছে। এটা ডিজিটাল কন্ট্রোলিং সিস্টেম আর এগুলো সম্পূর্ণ অটোমেটিক পানি নিবে অটোমেটিক পানি সবকিছু ইয়ে করবে এবং কাপড়টাকে কি স্পেন করে দিবে। আর এটার দাম পড়বে আপনার 15,500 টাকা। আলো জামানের নাম বললে 15,000 টাকা অনলি 15,000 টাকায় 7 কেজি ক্যাপাসিটি একটা অটোমেটিক ওয়াশিং মেশিন। তারপরে এখানে আছে ডায়মন্ড টাইপ এই ওয়াশিং মেশিনটা দেখেন একদম ফ্রেশ। এই দুটোটাই প্লাস্টিক বডি, এটা বাথরুমে রেখেও ইউজ করতে পারবে। প্লাস্টিক বডি একদম ফ্রেশ, ভিতরে দেখেন একদম একদম ফ্রেশ। এটা হলো 7 কেজি 200 গ্রাম। এটা যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে আপনার মানে আলো জামান চ্যানেলের জন্য হ্যাঁ ফিক্স হলো 16,500 টাকা 16,500 টাকা একদম ফ্রেশ একদম অরিজিনাল জাহাজের। এখানে আরেকটা ফ্রিজ আছে ইলেকট্রা স্যামসাং এর ইলেকট্রা ডিপ। এটা কুরবান উপলক্ষে কেউ যদি নিতে চায় একদম দেখেন একদম ফ্রেশ। এর চাবি কমপ্লিট আছে। কেউ যদি না এটা অকশনের স্যামসাং এর আর কি। এটা যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে মাত্র 16,000 টাকা 16,000 টাকা দিয়ে 180 লিটারের একটা ডিপ ফ্রিজ একদম। এটাতে আপনার 2 বছরের কম্প্রেসারের গ্যারান্টি করে দেবো। হ্যাঁ 2 বছরের মধ্যে যদি কোনো কম্প্রেসার সমস্যা হয় তাহলে নতুন কম্প্রেসার দিয়ে দেবো। উনি আমাকে নষ্টটা রিটার্ন দিলে হবে। এখন যে ফ্রিজটা দেখবেন এটা হলো ইলেকট্রা স্যামসাং এর মিডিয়াম গ্লাস ডোরের একটা ফ্রিজ আনকমন একদম আনকমন। এই সাইজের ফ্রিজ খুবই কম হয় দেখেন খুবই সুন্দর দেখেন। এই 1 2 3 তিনটা সেলফের মধ্যে এবং এই দেখেন ইলেকট্রা একদম চাবি সব কমপ্লিট আছে। হ্যাঁ ইনটেক। এটা যদি কেউ নিতে চায় ঠিক আছে এটা আমি মানে ফ্রিজ হিসেবে আমার মনে হয় দাম অনেক কম হবে। এটা হবে 24,000 টাকা 24,000 টাকা দিয়ে এই ফ্রিজটা নিতে পারবে একদম। খালি প্যাকেট পায় না কিন্তু একদম সবকিছু একদম অরিজিনাল আছে এবং এটা তো 2 বছরের কম্প্রেসারের গ্যারান্টি পাবে। যারা আলো জামান চ্যানেল দেখে আসবে তাদের জন্য 2 বছরের কম্প্রেসারের গ্যারান্টি হ্যাঁ লিখিত দিয়ে দেবো। তারপর এখানে আছে ইলেকট্রোলাক্স মেড ইন থাইল্যান্ড ঠিক আছে মেড ইন সুইডেন সরি। এটা হলো একটা ডায়ার যারা কাপড় শুকায় আর কি। এখন
বর্ষার দিনে কাপড় শুকানোর জন্য এটা ইউজ করতে পারবে, ঠিক আছে। এটা একদম অরিজিনাল আছে, চালায় দেখে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, চালায় দেখে নিতে পারবে। এটা একদম পানির দামে দিয়ে দেবো মাত্র 7,000 টাকা। 7,000 টাকা ড্রায়ার। হ্যাঁ 7,000 টাকা ডায়ার, একদম এখান থেকে আসে ভিজা কাপড় শুকাই চেক করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, এটা 220? হ্যাঁ 220 220 ভোল্টের। 220 কিন্তু পাওয়া যায় না। না 220 পাওয়া যায় না, বেশিরভাগ হয় 110 এর। এটা হলো ইলেকট্রোলাক্স কোম্পানির, ঠিক আছে। এটা যারা নিতে চান অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। তারপরে আমার এখানে আছে র্যাঙ্কসের, দেখেন এটা এগুলা কি দেখেন, দেখেন এটা হলো 1 ডোর আর এটা হলো 2 ডোর। 2 ডোর এটা হলো হ্যাঁ 460 লিটারের দুইটা ফ্রিজ, ঠিক আছে। এগুলা দেখেন একদম র্যাঙ্কসের, এগুলো খালি প্যাকেটটা পাইনি, একদম মানে শোরুম কন্ডিশন। এটা হলো ইম্পোর্ট অকশনের, এটা হলো 460 লিটারের। এগুলো যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে আপনার শুধুমাত্র আলো জামান চ্যানেলের জন্য 45,000 টাকা। এরকম আমার কাছে 10 পিস আছে, আর কেউ যদি বেশি নিতে চায় তাদেরকে আমি আরো একটু ডিসকাউন্ট করে দিব। তারা একসাথে যারা নেবেন তাদেরকে আমি আরো ডিসকাউন্ট দিব। যেমন হ্যাঁ ডাবল ডোরের ক্ষেত্রে এটা সেম প্রাইস থাকবে, দেখেন এই দেখেন এটাতে সব আছে একদম। কেউ যদি নিতে চায় নিতে পারবে। হ্যাঁ আর যারা দুইটা নেবে তাদেরকে আমি ডিসকাউন্ট দিব, যে একটা নিবে তাদেরকে হ্যাঁ তারাও একটু আলোচনার মাধ্যমে ওদেরকে আমি আরেকটু ডিসকাউন্ট করে দিব। এই যে দেখেন আমার দোকানের মেসেজ আদিবা এন্টারপ্রাইজের একটা আনকমন ফ্রিজ, দেখেন পুরা মানে এই যে দরজা পুরোটাই কি লাইট। আর এই যে দেখেন এটা কি সুন্দর, কিছুক্ষণ পুরো ব্লিপিং করে। এই যে হাই স্কুল লেখাটা, ঠিক আছে। হ্যাঁ আনকমন একটা ডিজাইন হচ্ছে। আসলে এগুলা এই ধরনের ফ্রিজগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। এগুলো বড় দোকান, বড় গ্রোসারি বা বড় হোটেলের জন্য এটা পারফেক্ট। এটা ছোটখাটো দোকানের জন্য। আর এটা লিটার হলো 507 লিটারের, এটা অরিজিনাল হায়ারের। এই দেখেন হায়ারের অলরেডি ঠান্ডা হয়ে গেছে। অরিজিনাল হায়ারের 507 লিটারের, এটা 220 ভোল্টের, ঠিক আছে। এটা যদি কেউ নিতে চায় দেখেন 1 2 3 4 5 6টা সেলফ আছে। এই দেখেন হ্যাঁ পুরো লাইট, দেখেন পুরোটা লাইট, খুবই আনকমন একটা ফ্রিজ। এটা যদি কেউ নিতে চায় এটা আমার চাওয়া হলো 1,05,000। এটা হলো মার্কেটিং প্রাইস, দামাদামি করে নিতে পারবে। এটা খুবই সুন্দর এবং এটাতে আমি 3 বছরের কম্প্রেসারের গ্যারান্টি দেবো। যদি চট্টগ্রামের মধ্যে হয় তাহলে আমি 3 বছরের মধ্যে, যদি সমস্যা আমি নিজে কাজ করে দেবো। আর যদি বাইরে হয় তাহলে 3 বছরের মধ্যে কম্প্রেসার নষ্ট হলে তাহলে আমি একটা নতুন কম্প্রেসার দিয়ে দেবো। ইনটেক প্যাকেট শো আছে, এটার প্যাকেট আছে, প্যাকেটটা একটু উইক। একটা আনকমন ফ্রিজ, দেখেন এটা হলো বেকো, মেড হলো থাইল্যান্ডি। এই দেখেন এটা কি একটা দেখেন খুবই সুন্দর একটা লাইট। হ্যাঁ নীল কালার। এটা দেখলে আপনার মন ভরে যাবে, বুঝছেন। এটা কাগজ একদম সব একদম প্যাকেট থেকে সব ইনটেক, ঠিক আছে। সব হ্যাঁ কুয়াশা জমছে, দেখেন ঠান্ডা কিরকম। দেখেন এটা ডিপের ঠান্ডাটা দেখেন, ডিপে দেখেন হ্যাঁ ঠান্ডা দেখেন, দেখছেন। এটা অরিজিনাল থাইল্যান্ডি। এখানে আপনার আইস বক্স, এটা এখানে আইস রাখতে পারবেন, ঠিক আছে। এটা হলো 440 লিটারের আর কি। এটা হলে 3 বছরের কম্প্রেসারের গ্যারান্টি থাকবে। হ্যাঁ স্ক্রিন টাচ, এটা স্ক্রিন টাচ এবং 3 বছরের কম্প্রেসারের গ্যারান্টি থাকবে। গ্যাস কম্প্রেসার এভরিথিং 100% অরিজিনাল না হলে মাল রিটার্ন। দরকার হলে টেকনিশিয়ান আনি চেক করে নিতে পারবেন। এটার দাম পড়বে 41,000 টাকা। আর আলো জামানের চ্যানেলের নাম বললে আরো 1,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 40,000 টাকা দিয়ে এই ফ্রিজ। তারপরে সিঙ্গারের একটা থাইল্যান্ডি 360 লিটার, 360 লিটারের দেখেন ফ্রিজটা খুবই সুন্দর। মানে আইস বক্স মানে ফুল মানে সেম হলো বেকুর স্টাইলে আর কি। এটা হ্যাঁ লাইটটা স্যার। আর এখানে যে ডিসপ্লে আছে, হ্যাঁ ডিসপ্লেতে ডিপ নরমাল দুটোটার কি টেম্পারেচার শো করে কন্ট্রোল করতে পারবে। আর এটা হলো 360 লিটার, এটা সেম গ্যারান্টি থাকবে, 3 বছরের কম্প্রেসার গ্যারান্টি। এটা যদি কেউ নিতে চায় একদম কম দামে দিয়ে দেবো। আলো জামান চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য একদম সর্বোচ্চ ডিসকাউন্ট 33,000 টাকা, 33,000 টাকা। তারপরে এখানে আছে স্যামসাং এর 290 লিটারের, এটা মেড কোরিয়ান। এটা হলো আপনার, এটা হলো জেলি বলে, ঠিক আছে। এটা হলো কারেন্ট চলে গেল অনেক লং টাইম আপনার ফ্রিজটাতে ঠান্ডা থাকার জন্য এই জেলিগুলা ইউজ করে। আর এটা হচ্ছে আইস বক্স। আর দেখেন চাবি এখনো খোলা হয় নাই, ইম্পোর্টের যেভাবে আসছে ওইভাবে। আর এখানে দেখেন এই নরমালের পকেটগুলো আলাদা, ফ্রুট বক্স, ভেজিটেবল বক্স আলাদা একদম। এই দেখেন সব এটা আসলে বন্ধ করলে বোঝা যাবে না ভিতরে যে জিনিসগুলো আছে, ঠিক আছে। এটাতে 2 বছরের কম্প্রেসারের গ্যারান্টি থাকবে। আর হলো 290 লিটার। এটা যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে আপনার 27,500 টাকা। আলো জামানের জন্য চ্যানেল নাম বললে 1,500 টাকা ডিসকাউন্ট, 26,000 টাকা। 26,000 টাকা দিয়ে একটা কোরিয়ান ফ্রিজ, এটা এখন সারা মার্কেট যাচাই করে কিনতে পারবে। তারপরে এখানে আছে সেম, না এগুলো অনেক রিয়ার। আরটা আছে স্যামসাং এর, এটা হলো আরেকটা মডেল। এই দেখেন এটা হলো উপরটা ডিপ,
হ্যাঁ এগুলো আবার সবগুলো হলো নন ফোস্ট, ঠিক আছে। এটা ক্যাটালগ কমপ্লিট, সবকিছু কমপ্লিট আছে, অ্যারাবিয়ান লেখা। যারা নন ফোস্ট ফ্রিজ পছন্দ করেন, হ্যাঁ মেড কোরিয়ান, হ্যাঁ তাহলে তারা আপনারা এই ফ্রিজগুলো দেখতে পারেন। এটা একটু 190 প্লাস আছে। এটা যদি কেউ নিতে চায় এটাও সেম 26,000 টাকা পড়বে, 26,000 টাকা পড়বে। তারপর একটা সিঙ্গারের একটা ফ্রিজ আছে, এটা বিশাল, হ্যাঁ 260 লিটারের। এটা হলো নতুন মডেল সিঙ্গারের, ঠিক আছে। এটার এই যে ডয়ার দেখেন 1 2 3 4 5, ঠিক আছে। এবং এখানে আপনার আদা রসুন পেঁয়াজ সবকিছু রাখতে পারবেন। হ্যাঁ হিডেন বক্সে দেখেন পটেটো, অনিয়ন, এখানে গার্লিক, জিঞ্জার, হ্যাঁ এগুলো আপনারা রাখতে পারবেন। এটা যদি কেউ নিতে চায় এটা একদম কম দামে দিয়ে দেবো। এটা হলো কি শুধুমাত্র আলো জামান চালানোর জন্য 25,500 টাকা, 25,500 টাকা দিয়ে এত। এটা 2 বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকে। তারপরে এখানে একটা দেখেন এটা হলো স্যামসাং এর মেড কোরিয়ান, দেখেন খুবই সুন্দর একদম ফ্রেশ ফ্রিজটা। হ্যাঁ হুবহু ওটার মতো সেম মডেলের জেলি আছে কমপ্লিট, ওটা সেম প্রাইস থাকবে 26,000 টাকা, 26,000 টাকা। দেখেন এটা হলো সবচেয়ে আনকমন একটা জিনিস, দেখেন কত বড় ফ্রিজ, চড়া ফ্রিজ। এটা হলো 350 লিটার। বর্তমানে ভার্টিক্যাল ফ্রিজের মধ্যে যারা কুরবানের জন্য কিনতে চান তাহলে এই ফ্রিজটা কিনতে পারবেন। ইলেকট্রা স্যামসাং এর, এটা হলো উপরটা ডিপ, ডিপ বিশাল অনেক ডিপ। দেখেন এটাতে মোটামুটি 1.5 মণ মাছ মাংস রাখতে পারবে, 1.5 মণ কি 2 মণ, ঠিক আছে। তারপরে দেখেন সেলফ 1 2 3 4টা, তারপরে ডয়ার আছে দেখেন এখানে হ্যান্ডেল থেকে শুরু করে এখনো কোনো কিছু লাগানো হয় নাই। হ্যাঁ ইম্পোর্টে যে এরকম আছে এরকম, কেউ যদি নিতে চায় বললো আমি হ্যান্ডেল লাগাতে বললে লাগাই দিব। দেখেন এখানে সেলফ টেপ এগুলো ডিমেট সবকিছু কমপ্লিট আছে। এটা একদম গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল এবং 2 বছরের কম্প্রেসারের গ্যারান্টি থাকবে। এটা যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে 29,000 টাকা। 29,000 টাকা দিয়ে এত বড় ফ্রিজ, দেখেন আমার চেয়ে বড়, ঠিক আছে। হ্যাঁ মোটা প্রাসও চড়া। আর এটা আলো জামানের চ্যানেলের নাম বললে আরো 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 28,000 টাকা দিয়ে এত বড় ফ্রিজ। তারপর হলো ইলেকট্রা, এটা হলো উপরটা হলো নরমাল আর নিচেটা হলো ডিপ। এই দেখেন ডয়ার কয়টা দেখেন, না এটাও স্যামসাং এর ডিসকাউন্টের আর কি। 1 2 3 4 5 6, এটা ডিপ। হ্যাঁ ডিপে 6টা ডয়ার। বর্তমানে কুরবানের জন্য একটা পারফেক্ট সাইজের একটা ফ্রিজ। এটা ডিপি তো আছে মানে 150 লিটার, হ্যাঁ 150 লিটারের উপর আছে। এটা 280 লিটার প্লাস আছে। এটা যদি কেউ নিতে চায়, হ্যাঁ এটা আমি মানে অনেক কমে দিয়ে দেবো, ঠিক আছে। ফ্রিজ হিসেবে কিন্তু দামটা কম। এটা 26,500 টাকা, 26,500 টাকা দিয়ে এই ফ্রিজটা আপনারা কিনতে পারবেন। তারপর এখানে সিঙ্গারের 208 লিটারের একটা ফ্রিজ। এটার মধ্যে আমার কাছে 5টা কালার আছে, 5টা কালার আছে। যদি কেউ নিতে চায় তাহলে আমি কালারগুলো দেখাই দিব, ঠিক আছে। এই দেখেন একদম ফ্রেশ ইনটেক, মানে আপনি দেখলে মনে হবে যে মানে এটা শোরুম থেকে আপনি নিচ্ছেন, ঠিক আছে। একদম গ্যারান্টি কার্ডটা সবকিছু কমপ্লিট আছে। এটা হলো সুগন্ধির, খাবার দুর্গন্ধ না হওয়ার জন্য, ঠিক আছে। আর নিচেটা হলো আপনার ডয়ার সিস্টেম, 4টা ডয়ার। এটার মধ্যে সেম মডেলের মধ্যে 5টা কালার আছে। কেউ যদি নিতে চায়, যেমন এই দেখেন এখানে সেম কালার, মানে কালারগুলো আলাদা আর কি, সাইজ মডেল সেম। এটা যদি কেউ নিতে চায় স্ট্যান্ড সহ নিলে 23,500 টাকা, হ্যাঁ। আর স্ট্যান্ড ছাড়া হলে আমরা 22,000 টাকা দিয়ে দেবো। এটা হলো ফিক্স। এখন যে ফ্রিজটা দেখবেন এটা হলো ওয়েস্টার্নের, ঠিক আছে। ওয়েস্টার্নের এটা হলো উপরটা ডিপ, দেখেন ডিপটা ফ্রিজ শুট হয়েছে কিন্তু ডিপটা অনেক বড়। আর নিচেটা হলো নর্মাল, হ্যাঁ একদম ফ্রেশ, হ্যাঁ টেপিং করা, প্যাকেট কার্টন সব কিছু আছে, ঠিক আছে। এটা তো 2 বছরের কম্প্রেসারের গ্যারান্টি থাকবে। এটা যদি কেউ নিতে চায় এটা শুধুমাত্র আলো জামান চ্যানেলের জন্য 22,000 টাকা, 22,000 টাকা দিয়ে। এটা অনেক হেভি এবং ইম্পোর্টেড। এটা যারা চিনে বুঝতে পারবে ওয়েস্টার্ন ফ্রিজের কোয়ালিটি কিরকম। তারপরে এখানে সিঙ্গার একটা আছে, এটা হলো 230 লিটারের, 230 লিটার উপরটা ডিপ। দেখেন ডিপটা কত বড়, এটা 1.5 মণ মাংস রাখতে পারবেন। হ্যাঁ ডিপের মধ্যে 2টা থাক এবং আপনার পানি রাখার জন্য বটলের সিস্টেম আছে। হ্যাঁ এখানে দেখেন কাগজপত্র সবকিছু কমপ্লিট আছে। এটা 230 লিটার। এটা যদি কেউ নিতে চায় এটা পড়বে আপনার 24,000 টাকা, 24,000 টাকা। তারপরে 208 লিটারের সেম যেগুলো এক্সটেন্ড হবে না এগুলো পড়বে 22,000 করে, 22,000। গ্যাস কম্প্রেসার এগুলো 100% অরিজিনাল, এগুলোর জন্য গ্যারান্টি সব 22,000। হ্যাঁ 1 2 3 22,000 টাকা। আর যেগুলো স্ট্যান্ড আছে এগুলো পড়বে আপনার 23,000 টাকা করে, 23,000 টাকা করে। তারপর এখানে একটা মিনি ফ্রিজ আছে, মিনি ফ্রিজটা আছে, এটা হলো সিঙ্গাপুরের। এটাতে আমি সেলফ দিয়ে দেবো, ঠিক আছে। এটা যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে 7,500 টাকা, 7,500 টাকা। আর এখানে আপনার রাইস এন্ড কারি কুকার আছে, ঠিক আছে। এটা হলো 2.8 লিটার। এগুলো যদি কেউ নিতে চায় এগুলো দিব আপনার 2400 টাকা করে, 2400 টাকা করে। আর এখানে একটা শুধু রাইস কুকার আছে ওরিয়নের,
এটা যদি কেউ নিতে চায় এগুলা 2.2 লিটার, এটার দাম পড়বে 2350 টাকা। 2350 টাকা। তারপর আমি এখন যে ফ্রিজগুলো দেখাবো এটা হলো ওরিয়নের। গত বছর আমি প্রায় 300-350 পিস প্লাস বিক্রি করছি আপনার ভিডিও থেকে, ঠিক আছে। এখন এই ওরিয়ন আছে আপনার, এটা হলো উপরটা হলো নরমাল, অত্যাধুনিক, এবং নিচেটা হলো ডিপ, ঠিক আছে। এটা ডয়ের সিস্টেম আছে, উপরও আছে, উপরও ডিপ আছে, নিচে ডিপ আছে। এগুলো যদি কেউ নিতে চায়, ঠিক আছে, এগুলোতে গ্যারান্টি থাকবে 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 5 বছর সার্ভিস গ্যারান্টি, 4 বছরের পাসের গ্যারান্টি, যেটা কোম্পানি থেকে এটা সার্ভিস দেওয়া হবে। এবং এখানে গ্যারান্টি কার্ডের যে সার্ভিস সেন্টারের নাম্বার আছে ওখানে ফোন দিলেই ওরা কি বাসায় যেয়ে সার্ভিস করে দিবে। তারপরে এটা হলো এগুলোর দাম পড়বে আপনার 29,500 টাকা করে, এটা একদম ফিক্স, কোনো বার্গেনিং হবে না। তারপরে এটা আছে সেম, এটা হলো 246 লিটারের, এটা হলো উপরে ডিপ। ভাই একটু অফ করুন তো, এটা নিখুঁত কি ডিজাইনটা একটু দেখেন, ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। হ্যাঁ 246 লিটার, 246 লিটারের সেম কালারের দুইটা ফ্রিজ আছে। এগুলো যদি কেউ নিতে চায় এগুলো সেম প্রাইস থাকবে 29,500 টাকা। 29,500 টাকা। তারপর এখানে আছে ওরিয়নের, এটাও 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 5 বছর সার্ভিস গ্যারান্টি, 4 বছরের পার্সের গ্যারান্টি থাকবে। আপনার প্রত্যেকটা শোরুম যাচাই বাছাই করে আপনার আমার থেকে মাল কিনবেন। হয়তো আপনার বেশি মনে হলে আপনার ওরিয়নের শোরুম ভিজিট করে তারপর আমার থেকে নিয়েন। এটা হলো উপরটা ডিপ 270 লিটার। হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে এখানে গ্যারান্টি কার্ড আছে, ওখান থেকে আপনি সার্ভিস সেন্টারে ফোন দিলে ওরা ইয়া করে দিবে। এটা হলো 270 লিটার, এখানে দুইটা আছে, ঠিক আছে। এগুলো যদি কেউ নিতে চায় এগুলো হবে 34,000 টাকা করে, 34,000 টাকা করে। তারপরে এখানে একটা সিঙ্গারের ফ্রিজ আছে 273 লিটারের ফ্রিজ। হ্যাঁ রিফ্লেকশন, এটা হলো নতুন মডেলের সিঙ্গার। হ্যাঁ এটা যদি কেউ নিতে চায়, এটা হলো উপরটা ডিপ আর নিচেটা হলো নরমাল, একদম কাগজপত্র সবকিছু গ্যারান্টি কার্ড সব কমপ্লিট আছে। আর আমার থেকে গ্যারান্টি পাবে 2 বছরের কম্প্রেসার গ্যারান্টি। এটা যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে 26,000 টাকা। 26,000 টাকা।